সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 31শে ডিসেম্বর, রোজ শুক্রবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি জাকির ডেইরি ফার্ম। আর এই জাকির ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর এই খামার থেকে মূলত জাকির ভাই গাব গরু, বকনা গরু দুইটাই বিক্রি করে থাকে, আর প্রচুর পরিমাণে গরু থাকে। তো জাকির ভাইয়ের প্রতি সপ্তাহে আপনারা প্রতিবেদন দেখে থাকেন। তো এই সপ্তাহের ন্যায়ও বেশ কিছু গরু জাকির ভাই সংগ্রহ করেছে, যা আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আবারও চলে আসলাম। গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গরু দর্শকদেরকে দেখিয়েছি। তো এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি। বর্তমানে মনে হয় কেনা বেচাটা ভালোই হচ্ছে। শুনুন, ভালো জিনিস দর্শককে নেয়, খারাপ জিনিস তো নেয় না। না, খারাপ জিনিস তো সে কেউ যদি ছাড়ও দেন তাও সে নিতে চাবে না। না, নিতে চায় না। আর ভালো জিনিস যদি দেন, যদি 2 টাকা বেশিও নেন, তাহলেও সে নিতে চাবে। জি জি জি। কিন্তু এই সপ্তাহে তো ধরেন 14টা গরু দেখাবো আপনারে। এর ভিতরে 5টা গরু প্রেগনেন্ট, আর তো সব রেডি বাক না। আর 2টা নেপালি বাচ্চা আছে গির, একটা 2 দাঁত, একটা দাঁতে নাই। আচ্ছা আচ্ছা। আর দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারো। গরুগুলো দেশে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো। হ্যাঁ, এর ধরেন অনেক লোক কিন্তু টাকা পয়সা দিয়ে অনেক হস্তনস্ত হচ্ছে। আপনাদেরকে, দর্শক ভাইদেরকে আপনারা বলি, যেসব ভাইদের আমরা বাইরে আছেন, প্রবাসী ভাইদেরকে আমি বলি, যাদের প্রতি সপ্তাহে প্রতিবেদন নাই, দেখবেন না, এদের কাছ থেকে গরুটা আপনাকে নাকে নাই ভালো। কিরম লোকের গরু দেখাইয়া সে আপনার কাছে 10,000 বানা নিয়ে ফেলবে, ওই গরু দিতে পারবে না, টাকাও দিতে পারবে না। সেটাই না, সেই জন্য দেখে শুনে যাচাই না, তা অবশ্যই ঠিক। আবার হলো গিয়ে যে প্রতিবেদন দেখ আর না দেখ, যার কাছ থেকে এই গরু কিনবে অবশ্যই তার সম্পর্কে একটু যাচাই বাছাই করে তারপরে তার কাছ থেকে গরুটা কেনাটা উচিত। আপনি কি প্রতি সপ্তাহে প্রতিবেদন দেন না 1 মাস 3 মাস পরে পরে দেন? না, প্রতিবেদন তো আপনার প্রতি সপ্তাহেতেই হয়, আপনার প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আমি নেটের ব্যবসা আসছি শব্দে প্রতি মাসে আমি 4টে করে প্রতিবেদন দিই। কোনো মাসে সপ্তাহে 2টা করেও দিচ্ছি। যে সময় সাইওয়াল গরুর ব্যবসা করেছি, সপ্তাহে 2টা প্রতিবেদন। হ্যাঁ, তখন অনেক গরু থাকছে। কিন্তু আমি দর্শকের উদ্দেশ্যে আবারও বারবার বলি, আপনারা গরু যার সপ্তাহে প্রতিবেদন দেখবেন, কার গরু আছে কি না আছে, দরকার বিধে আশেপাশে লোকের কাছে একজনের প্রতিবেদন একজনে কিন্তু ভালো বলে না। না না, অবশ্যই বলে না। আমি মনে করি আমি সবার থেকে খারাপ, আমি সব ভালো, আমি একাই খারাপ, কারো আমি দুর্নাম দিন। আমার এই অরণখোলায় 30-35টা খামার আছে, ছিল। এখন মোটামুটি কয়টা খামার আছে মাসুদ ভাই? এখন অনেকগুলা খামার কমে গেছে। কেন কমে গেছে? গরু বাছুর নাই এখন তাদের কাছে। হ্যাঁ, গরু বাছুর নাই কেন, কিসের জন্য নাই? একটা জিনিস জানবেন, আপনার ক্ষতি আমি করবো, আমার ক্ষতি করার মালিক একজন আছে। আর আমি জাকির বলতে পারি, আমি যে কয়েকদিন বাঁচতে আছি এই ব্যবসায় করে যাব, আর এই কেদায় প্রতিবেদন দেবো, এই কেদায় বেঁচে যাব। কেউ প্রতিবেদন 25টা 30টা দিচ্ছে, এখন গরু 5টাও দেয় না। কিন্তু কেন দেয় না, কেন হয় না গরু? হ্যাঁ, লোক ঠকাবার চেষ্টা করবেন, আপনি ঠকবেন। বহু প্রতিবেদন ছিল না, আমি নাম যদি বলি মুখস্থ বট করে বলতে পারি, কিন্তু আমার আগে তো আর এই বকন করে প্রতিবেদন কোনো লোক দেয় নাই। কেটা প্রতিবেদন বাচ্চু আগে দেশে, আইব দেশে আগে, পরে দিছে আমি। তারপর প্রতিবেদন ছিল এই অরণখোলা 50-60টা লোকে প্রতিবেদন, পাগল হয়ে যাইতে। কোনো লোক নাই, কোনো লোক থাকতেও পারবে না। কয়দিন থাকে? ওই 5,000 10,000 বান্না নিয়ে খাচ্ছেন, 20,000 বান্না নিয়ে খাচ্ছেন, ওইটাই এখন লোকও শিখেছে। তবু লোকেও দেখে শুনে সংগ্রহ করতেছে। আপনি আমার কি প্রতি সপ্তাহে প্রতিবেদন দেওয়াচ্ছি? অবশ্যই প্রতি সপ্তাহে হচ্ছে, আর প্রতি সপ্তাহে নিত্য নতুন গরু সংগ্রহ করতেছেন। এ কি লোকের গরু না আমার গরু? আপনার গরু। লোকের গরু এত দাঁড় করা যায় না যায়। কিন্তু শোনেন, আমি দর্শককে উদ্দেশ্য আবার বলি, যেসব প্রবাসী বাইরে আছেন, খুব কষ্টের টাকা দেন ওদের, কিন্তু মনে করেন বিদেশ থাকতেছে, মানে মা বাপ কিচ্ছু না, আত্মীয় স্বজন। আমরা কিন্তু ছেলে পেলে, আপনি কোনো আত্মীয় স্বজন সব এক জায়গায় আছি, কদের প্রবাসীকে খুবই কষ্টের টাকা। কিন্তু বারবার বলতে আছি, আপনারা যার গরু বাছুর নাই, তার কাছে গরু ওই 6 মাস আগের প্রতিবেদন দেখে আপনারা ওই গরু কিনতে যায়েন না। প্রতি সপ্তাহে কি আর প্রতিবেদন, কয় তারিখের প্রতিবেদন। আর আপনাদেরকে বলি, আজ কিবার প্রতিবেদন দিল? শুক্রবার। আজকের তারিখ দিয়ে প্রতিবেদন ছাড়বেন।
সেটাই, কারণ তারিখ হয়তো বা 2-1 দিন হতে পারে বা এটা হতে পারে, কিন্তু যে আজকের তারিখ বা 6 মাস পরে যে কিনবে আসলে এটা ঠিক না না। প্রতি সপ্তাহ প্রতিবেদন দেখে গরু কেনা। ধরেন গেল সপ্তাহে আমি প্রতিবেদন ওই গরু নাই, এখন গেল সপ্তাহের গরুর প্রতিবেদন যদি আমি গরু বিক্রি করি ওই লোকের তো গরু দিতে পারবো না আমি। না আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদন দেখলে মনে করেন সব দর্শককে আপনি যে কটা গরু দিস 14টা, 14 জনের দেওয়া যাবে বা একজনেরও 14টা দেওয়া যাবে। কিন্তু এই প্রতিবেদন যদি 2 মাস পরে খুঁজতে আমার কাছে গরু চান তা আমি দেওয়ার রাখতে সম্ভব না, কতই পাম এই গরু এই গরুটার পুষ্টি তখন যে গরু থাকবে সেই গরু দেওয়া যাবে। সেটাই। কিন্তু ভাই কথা বাড়াইলে মেলা কথা হয়, বুঝেছেন? আসলে এত কথা না বলি, যেহেতু অনেকগুলো গরু দেখাতে হবে, সেই গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। জি, অনেকগুলো গরু দেখাইতে হইবে, তবু দেখার তাহলে ভালো থাকেন মাসুদ ভাই। আমি তো প্রতি সপ্তাহে আমি আপনাকে এখনো বলি মাসুদ ভাই, আপনারও বলি যার খামার নাই তার প্রতিবেদন আপনি দিন না। তারপর তো তাদের তো প্রতিবেদন এখন হয়ই না। তার প্রতিবেদন আপনি না দেওয়াটাই ভালো। আর আপনি যদি মনে করেন যে জাকির ভাই আপনার খামার নাই, গরু নাই, বাছুর নাই, আপনিও আমার প্রতিবেদন দিন না। সেটাই। আর যদি থাকে তাহলে আপনি আমার প্রতিবেদন করবেন। আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো দর্শকদেরকে দেখাই। আচ্ছা চলেন গরুগুলো দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল জার্সি বাচ্চা, হাত পা মোটা, কত বাচ্চা দেখেন, বাচ্চার ডিম সব সাদা। গাভী বাচ্চার দামটা কত রাখছেন? দাম চাইলে তো মেলা চাওয়া দাওয়া সমস্ত চাইলে আপনার একদম দাম চাম 2,30,000 টাকা দাম বাচ্চাটা এবং গাভীটা। জি। বাচ্চাটাও তো অনেক বড় সড়ো। হ্যাঁ বাচ্চা অনেক বড় সড়ো, বাচ্চার বয়স হচ্ছে 8 মাস। বাচ্চার বয়সটা 8 মাস। 8 মাসের বাচ্চা। আর গাভীটা 6 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টের যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। দামটা চাচ্ছেন 2,30,000 টাকা। হ্যাঁ গাইয়ের বাচ্চা, দেখে শুনে চেক দিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা দেখলাম আমরা 1 নাম্বার গরুটা। জি জি। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা, অনেক সুন্দর একটা গরু। বাইরের দাঁত হয়নি এখন, তাই 5 মাস প্রেগনেন্ট। এখনো দাঁত হয় নাই, 5 মাসে প্রেগনেন্ট আছে। জি জি। দর্শক এখনো দাঁত হয় নাই, 5 মাসে প্রেগনেন্ট আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চেক দিয়ে নিতে পারবে তো না ভাই? যে কোনো ডাক্তার বাংলাদেশে আমার চেক দিয়ে নেবে, যেটা 5 মাসের প্রেগনেন্ট সেটা গরুটা তো যে কোনো বাংলাদেশের ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছি 1,65,000। দর্শক 2 নাম্বার গরুটার দাম চাচ্ছে 1,65,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে না? ইনশাআল্লাহ নিতে পারবে। দর্শক আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো দর্শক চলুন 3 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা। জি ভাই। এটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট। জি, দাঁত হয় না এখন তো ভাই। এটা কত দিনে প্রেগনেন্ট আছে? এটা 4 মাসের প্রেগনেন্ট। 4 মাসের প্রেগনেন্ট। ওলানগুলো তো অনেক দূরে দূরে, বাটগুলো। হ্যাঁ বাট গরুর বডি কেটে দেখেন, আমার থেকে গরু বড়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 4 মাসের প্রেগনেন্ট আছে। জি। চেক দিয়ে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ চেক দিয়ে নেবে। দামটা কেমন রাখছেন? গরুর দরদাম হবে না একদম। একদম 1,65,000 দাম একদম। একদম 1,65,000 টাকা। হ্যাঁ। দরদাম করার কোনো অপশন নাই। কোনো দরদাম হবে না গরু। এটা দেখলাম দাম আমরা, চাইলে 2,60,000 দাম 6,000 দাম চাই না, 1,65,000 দাম। 4 মাস গাব চেক দিয়ে নেবে। এটা অদাত বাচ্চা। দর্শক এটা দেখলাম আমরা 3 নাম্বার গরুটা। জি। তো দর্শক চলুন 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। দর্শক 3 নাম্বার গরুটা দেখলেন, দেন। 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা। এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটাও কি গাব নাকি? এটা 3 মাসের গাব, দাঁত হয়নি। 3 মাসের গাব, এখনো দাঁত হয় নাই। না দাঁত হয় নাই। চেক দিয়ে নিতে পারবে চেক দিয়ে নেবে। দর্শক, এখনো দাঁত হয় নাই, আপনারা চেক দিয়ে নিতে পারবেন। 3 মাসের গাব আছে। এটার দামটা কত রাখছেন? এটা 1,65,000 টাকা দাম। 1,65,000 টাকা একদম। একদম। দরদাম করার কোনো কোনো option দরদাম নেই। হবে না। দাম চাইলে 2,60,000 পাওয়া যায় ভাই। গরুর জাত মান সর্বদিক দেখতে, মান কত আর বডি কি। এটা দেখলাম আমরা 4 নাম্বার গরুটা। জি। তো দর্শক চলুন 5 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী গরুটা ভাই দেখতে পাচ্ছি এটাও আমরা। প্রেগনেন্ট বাচ্চা ভাই, দাঁত হয়নি এখন তো ভাই। দর্শক পরবর্তী গরুটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হলো গিয়ে আপনার 5 নাম্বার গরুটা। দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত দিনে প্রেগনেন্ট আছে? এটা কত দিনে প্রেগনেন্ট আছে ভাই? এটা 4 মাসের প্রেগনেন্ট। 4 মাসের প্রেগনেন্ট। জি। চেক দিয়ে নিতে পারবে তো, চেক তাই না? দিয়ে নিতে পারবে। দর্শক চেক দিয়ে নিতে পারবেন আপনারা। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছে 1,85,000। 1,85,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। দর্শক। 1,85,000 টাকা চা দাম, 4 মাসের প্রেগনেন্ট। আপনারা দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দরদাম করে নিতে পারবেন। 1,85,000 টাকা চা দাম 5 নাম্বার গরুটা। তো দর্শক চলুন 6 নাম্বার গরুটা আপনাদেরকে দেখায়।
তো পাশের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটাও প্রেগনেন্ট ভাই। এটা কত দিনে প্রেগনেন্ট আছে? এটা 3.5 মাস। 3.5 মাসের প্রেগনেন্ট। দর্শক 3.5 মাসের প্রেগনেন্ট গরুটা দেখতে পাচ্ছেন, চেক দিয়ে নিতে পারবে না? চেক দিয়ে নেবে, সমস্যা নাই। এটার দামটা কেমন রাখছে? এটাও রাখছে 1,85,000। 1,85,000 টাকা। জি। আর প্রত্যেকটা গরুই তো একমাত্র প্রত্যেকটা গরুই তো প্রথম বাচ্চা দেবে। প্রথম বাচ্চা, অদাঁত বাচ্চা, কম্বল নাই, কিছু না, গলায় কোনো ঝুল নাই, ভালোভাবে দেখেন। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন। এটার দামটা কত চাচ্ছেন? এটা 1,85,000 টাকা দাম। 1,85,000 টাকা। 6 নাম্বার গরুটা। জি। তো দর্শক চলুন 7 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। 7 নাম্বার গরুটা ভাই দেখতে পাচ্ছি আমরা। জি ভাই, রেডি বাচ্চা ভাই। রেডি বাচ্চা না? জি। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। দর্শক দুধের বাটটা আপনারা দেখতে পাচ্ছেন, রেডি বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি 1,05,000। 1,05,000 টাকা। জি। 7 নাম্বার গরুটা জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। হালকা সুযোগ দেবো দাদা, খুবই ভালো মানের বাচ্চা দেখেন। 7 নাম্বার গরুটার দাম চাচ্ছেন 1,05,000 5,000। টাকা। দরদাম করতে পারবে হালকা পাতলা। তো দর্শক চলুন 8 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই। জি ভাই, এটা রেডি বাচ্চা। রেডি বাচ্চা না? দর্শক আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা দেখতে পাচ্ছেন। দুধের বাটটা যদি ভাই একটু দর্শক। হ্যাঁ, দুধের বাটটা সবই দর্শককে দেখাই দেবো। দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছেন আপনারা। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছি 1,15,000। 1,15,000 টাকা। অরিজিনাল দাঁত গরু দেখেন, গলায় কম্বল টম্বল ঝোল টোল কিছু নাই। আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ। এটা দেখতে পেলাম আমরা 8 এটা নাম্বার রেডি বাচ্চা, এই 1 মাসের ভিতরে হিরে চলে আসবে এরকম। 8 নাম্বার বাচ্চাটা। জি। তো দর্শক চলুন 9 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। 9 নাম্বার বকনটা ভাই দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা রেডি বাচ্চা। এটাও রেডি বাচ্চা না? জি। হলস্টাইন ফ্রিজিয়ান। জি, নাকের কুড়িমুড়ি খুঁট্টু সবই সাদা বাচ্চা, বাটটা সব সাদা। দুধের পার্সেন্ট কি সেটা গার পশমটা দিক টাকা। বাটটা একটু দেখাতেন দর্শকদেরকে। প্লেসটা খুবই ভালো। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো তো অনেক বড় বড়। এটার দামটা কেমন রাখছেন? এটা চাইছে 1,15,000। 9 নাম্বার গরুটার দাম রাখছেন 1,15,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। তো দর্শক চলুন 10 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। তো পাশেই 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা। 10 নম্বর বাচ্চাটা রেডি বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন। গলার কম্বল টম্বল কিচ্ছু নাই, দেখেন এই অরিজিনাল গরুর জাত। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম রাখছে 1,05,000। 1,05,000 টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। দর্শক, আলোচনা সাপেক্ষে দরদাম করে আপনারা নিতে পারবেন। তো দর্শক চলুন 11 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। 11 নাম্বার গরুটা ভাই দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা রেডি বাচ্চা দেখেন, তলা টলা খুবই ভালো, সেন্টিং সাদার অরিজিনাল রানীশঙ্কর জাত। বয়সটা রেডি। হ্যাঁ, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে। এই কোনো সময় এটা বাট তলা পালানটা দেখেন খুবই সুন্দর বাচ্চাটা। বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন? দাম চাইছে 1,10,000। 1,10,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ, গরুর মান টান খুবই ভালো। দর্শক, খুবই ভালো আলোচনা বাচ্চা। সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলেন আপনারা 11 নাম্বার বাচ্চাটা। তো দর্শক চলুন 12 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। 12 নাম্বার গরুটা ভাই দেখতে পাচ্ছি আমরা। 12 নম্বর গরুটা ভাই রেডি বাচ্চা ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান জি। রেডি। হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে। যে কোনো সময় জাত মান খুবই বাচ্চার ভালো। দর্শকদের বাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন? এটা দরদাম হবে না ভাই, 95,000 টাকা দাম। 95,000 টাকা দাম। দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ। দর্শক 95,000 টাকা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছিলেন 12 নাম্বার বাচ্চা। তো আজকে তো এই পর্যন্তই না, দুইটা নেপালি সার আছে ভাই। আরো 2টা নেপালি সার আছে না? জি, জি, তো জি, দর্শক জি। চলুন দেখাই এই আপনাদের। নেত্রপ একটা সার দেখতে পাচ্ছি ভাই, অনেক বড়। ভাই এটা নেপাল বাচ্চা। নেপালি সার না? হ্যাঁ, নেপালি ঘির যেটা রেখে বলে এটা। বয়সটা কেমন এটার? বয়স জানি 15-16 মাস হয়েছে। 15-16 মাস হয়েছে না এটা? জি। জি। দামটা কেমন চাচ্ছেন? দাম চাইছে 1,10,000। 1,10,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। 13 নাম্বার গরু এটা। তো পাশে তো আরেকটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছি, 14 নাম্বার গরুটা। জি, কে এটা নেপালি ঘির। নেপালি গির 14 নাম্বার গরুটা না? জি। দর্শক 14 নাম্বার গরুটা দেখতে এই তো পাচ্ছি। লাইভ ওটা আছে ধরেন 12 মণ। মাংস আছে কেমন? 10 মণ খালি ওজনই আছে গোশের। যা 12 মণ লাইভ ওটা আছে, যা। আচ্ছা, ওরে। আপনার হলো গিয়ে দাঁতছে কি গরুটা? হ্যাঁ, 2 দাঁত। দাঁতে 2টা। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম রাখছি 1,65,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ নিতে পারবে।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। 1,65,000 টাকা দাম চাচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, একটু নাভিগুলো দেখতে পাচ্ছেন, একটু এই সাইড থেকে আপনাদেরকে দেখাই। ভালোভাবে দর্শককে দেখেন। এই সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হালকা সুযোগ দেবো ভাই। দর্শক হালকা সুযোগ পাবে। তো আজকের সংগ্রহ তো এই পর্যন্ত। এই পর্যন্ত সংগ্রহ। যোগাযোগটা কিভাবে করবে ভাই? যোগাযোগ আমি তো স্ক্রিনে যে নাম্বার দেবো, একটা ইমো নাম্বার আর একটা সবসময় যে দুইটা নাম্বারে সবসময় পাবে আপনার কাছে। জি ইনশাআল্লাহ। স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে সবসময় আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, যাচাই বাছাই করে নেওয়াটা বেশি, সেটাই বেটার। সব থেকে ভালো হয় যাচাই বাছাই করে নেওয়াটাই। জি জি জি। আচ্ছা, তো অনেকে তো আসতে পারে না, সেক্ষেত্রে কি আপনারা গরুটা পৌঁছে দিয়ে থাকেন? হ্যাঁ, ওই এক বাইরে সৌদি আরব আছে, আমার কাছে 2টা গরু কিনেছে প্রেগনেন্ট। এই সপ্তাহে গরু ইনশাআল্লাহ চলে যাইবে। এই সপ্তাহে চলে যাবে? হ্যাঁ, তারা 10,000 টাকা বানাও দিয়েছে আমার কাছে। আচ্ছা, আর গেল সপ্তাহের প্রতিবেদন নেন আপনার। আচ্ছা, আর প্রত্যেকটা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, যাচাই বাছাই করে নেওয়াটা সেটাই বেটার। আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, অনেকগুলো গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম।